হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই পেজ। আজকে আমি রান্না করবো রকেট মাছ। আর হ্যাঁ, এই মাছটার নাম কার এলাকায় কী নাম বলে অবশ্যই জানাবেন। চলেন এবার আমি কীভাবে রান্নাটা করি, চলেন রান্নাটা দেখে আসি। প্রথমে পরিমাণ মতো লবণ দেব, শুকনো মরিচের গুঁড়া পরিমাণ মতো, হলুদের গুঁড়া পরিমাণ মতো, আর এখন ভালোভাবে মাখিয়ে নেব। পরিমাণ মতো তেল দিব, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো একটা একটা করে গরম তেলে দিব। এখন মাছগুলো উল্টায় পাল্টায় দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই যে প্রথমে ভালোভাবে মাছগুলো ভাজে নেওয়া শেষ, সব মাছগুলো এইভাবে ভাজে নেওয়া শেষ। এখন ওই তেলে পেঁয়াজ কুচি ভালোভাবে ভাজে নিব। পেঁয়াজগুলো ভাজা শেষ, এখন টমেটো কুচি দিয়ে ভালো করে ভাজে নেব। এখন টমেটোগুলোর জন্য পরিমাণ মতো লবণ দিব, তারপর ভালোভাবে আবারও ভাজে নিব। এখন দিব রসুন বাটা আর জিরা বাটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিব। এখন একটু পানি দিব, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, এখন ভালোভাবে নাড়িয়ে দেব এবং কি ভালোভাবে মশলাগুলো কষাবো। মশলাটা কষানো প্রায় শেষ হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিব। পরিমাণ মতো পানি দেওয়ার পর সুন্দর ঘ্রাণের জন্য ধনেপাতা কুচি দিয়ে দিব। ধনেপাতা কুচি দেওয়ার পর ঢাকা দিয়ে রাখবো। বলক উঠে গেছে, এখন পানিতে মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। মাছ রান্নাটা প্রায় হয়ে গেছে। আমার মাছ রান্না কমপ্লিট। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।